আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো আমার পিছনে কি দেখতে পাচ্ছেন, 800 সিসির 4 সিলিন্ডারের বাইক, 400 সিসির ক্রুজার বাইক, এবং এখানের মধ্যে কিন্তু রয়েছে আরেকটি বাইক যেটাও কিন্তু 400 সিসির। তো আপনার কোনটা লাগবে? আর এই বাইকগুলা হচ্ছে আমি কিন্তু দেশের বাইরে থেকে ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। পরবর্তীতে ইনশাল্লাহ সুযোগ সময় থাকলে কিন্তু এই বাইকগুলো চলে আসবে বাংলাদেশে। আর অবশ্যই যারা প্রিন্স ওয়ার্লসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো শুরু করা যাক আজকের রিভিউ। ভিউয়ার্স, প্রথমে আমরা কিন্তু 800 সিসির 4 সিলিন্ডারের এই বাইকটি দেখাই। তো 4টা সিলিন্ডার আগে দেখেন, রেডিয়েটরটা দেখেন, আর দেখেই কিন্তু মন প্রাণ হৃদয় জুড়িয়ে যাবে। এই হচ্ছে 4 সিলিন্ডার, ভাবা যায়? তো 800 সিসি, অসাধারণ। অ্যান্ড সো আমরা এখন একজস্ট সাউন্ড টেস্ট একটু করবো, দেখি। হ্যাঁ, ওকে, ভেরি নাইস। তো একজস্ট সাউন্ড টেস্ট করলেন, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওকে, সো 250 সিসি, 250 সিসির এই বাইকটি দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে, সো বন্ধুরা, এটা হচ্ছে 450 সিসি। 450 সিসির এই ক্রুজারটি কিন্তু খুবই অসাধারণ। আর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে স্কুপের চাকা, এবিএস, পিছনে কিন্তু স্কুপের চাকা, এবিএস, এবং খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটাও কিন্তু খুবই অস্থির। এটা হচ্ছে 800 সিসি। তো 800 সিসি অনুযায়ী বাইকটাতে পিছনে কিন্তু আমরা পাচ্ছি 190 সেকশনের চাকা, এবং একজস্টটা কিন্তু আন্ডারবিলি একজস্ট। আর এখানে কিন্তু 4টা সিলিন্ডার বলে দিয়েছিলাম, এই যে 4টা সিলিন্ডার দেখেন, 4টা সিলিন্ডার কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এবিএস থাকছে এবং ডুয়েল ডিস্ক থাকছে, এবিএস উইথ ডুয়েল ডিস্ক। এই পাশ থেকে কিন্তু আমরা ইঞ্জিনটা দেখাই। তো কেমন লাগছে? আর এটা হচ্ছে 400 সিসি। 400 সিসির এই বাইকটিও কিন্তু খুবই অসাধারণ। ওয়াও, বিউটিফুল। সো যার যেটা পছন্দ, 250 সো 250 সিসি এই বাইকটি কেমন? তো যাই হোক, অবশ্যই কিন্তু আমরা সাউন্ডটা শুনবো। এইখানে 800 সিসি বাইকের একটা সাউন্ড শুনি। অসাধারণ, এই অসাধারণ। এবং 400 সিসির বাইকটির সাউন্ড, এবং সর্বশেষে হচ্ছে 250 সিসির বাইকটির সাউন্ড শুনি। এবং অসাধারণ। সো প্রত্যেকটা বাইক কিন্তু এর থেকে একটা গর্জিয়াস। আপনার হচ্ছে 80 সিসি এবং আমার কাছে কিন্তু এই বাইকটা চমৎকার লেগেছে। বেসিক্যালি আমাদের যেহেতু ক্রুজার সিগমেন্টের বিজনেস, তো ক্রুজার সিগমেন্টের ব্যবসা করার জন্য কিন্তু এই বাইকটা মোস্ট গর্জিয়াস, মোস্ট বিউটিফুল। তো অবশ্যই এই বাইকটা ইনশাল্লাহ সামনে থাকবে এবং ইনশাল্লাহ এই বাইকটা নিয়ে আর কি বলবো, এই বাইকটা নিয়ে তো কিছু বলার নেই। তো প্রত্যেকটা বাইকের একটু সাউন্ড শুনলাম, ধারণা দিলাম কেমন লাগলো। রিভিউতে কমেন্ট করে জানাবেন। পরবর্তী রিভিউ দেখে আমাদের আলোচনা শুরু করবেন। আল্লাহ হাফেজ।